হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি। তো আজকে চলে এসেছি একটা নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলায় আজকে না প্রচণ্ড সুন্দর হচ্ছে, রোদ উঠেছে, ঝকমকে রোদ। আর আমি দেখো আগের দিনে প্রচুর জামাকাপড় কেচেছি। এখন যেহেতু আমাদের অনেক জামাকাপড় কাচতে হচ্ছে, তো ওই জন্য করে দেখো গাদাখানেক সব মেলে দিয়েছি, কোনো জায়গা ফাঁকা দিইনি পাপা, একদম। এই দেখো আমার হাতে কত বড় একটা গাড়ি পাপা। হুম, হ্যাঁ পাপা, কত বড় দেখি, কত বড় গাড়ি। হুম, কি বলো? মাম্মাম বলবে। হ্যাঁ মাম্মা, এটা গাড়ির চাকা তো সোনা। হুম, ওখানে কি রাখে বলো? মাম্মাম বলবে। ওটাতে তুমি থাকবে, আমি থাকবো, ওটা গাড়ির লাইট জ্বলবে। সকালে টিফিনে হচ্ছে আজকে পনিরের তরকারি আর পরোটা। যদিও পনিরের তরকারিটা আগের দিন রাতে করে রেখেছিলাম, যেহেতু এখন আমরা নিরামিষ খাচ্ছি। তো ওই পরোটা একটু আলু নিয়ে নিয়েছি, আর সাথে রয়েছে হচ্ছে একটু গুড়। আর এখানে যেহেতু আজকে একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করব, তো ভাবলাম একটু মিক্সার গ্রাইন্ডারটা আগে পরিষ্কার করে নিই, কারণ মিক্সার গ্রাইন্ডারের অবস্থা খুবই খারাপ। তো কোনো দিন সেইভাবে আমার পরিষ্কার হয় না, খুব মাঝে সাঝে হয়তো আমি কোনো জিনিস পরিষ্কার করি, কারণ বাবুকে নিয়ে পারি না সবসময় পরিষ্কার করতে। তো ভাবলাম যে না, আজকে মিক্সার গ্রাইন্ডারটা আগে পরিষ্কার করি, তারপর হচ্ছে রান্নাঘরের অন্য কাজগুলো করব। আর এখন দেখো গাদাখানেক সেই জামা কাপড়গুলো সকালে দেখালাম না, সেগুলো সব গুছিয়ে তুলে নিয়েছি, নিয়ে আবার 2 বালতি আজকে জামা কাপড় কেচেছি। মশারি, চাদর, মানে কিছু বাদ দিইনি, সোয়েটার টোয়েটার যা ছিল সমস্ত সব কিছু কেচে নিয়েছি। নিয়ে আর গোপাল ঠাকুরের জন্য একটু জল গরম করেছি, ওই মাথায় একটু শ্যাম্পু করে দেবো। তো আমরা বড়রা আমরা 2-4 দিন পরে শ্যাম্পু করলে কোনো যায় আসে না, কিন্তু গোপাল ঠাকুরকে কতদিন মাথায় ওই চুল ভর্তি, আর ওই খাটের মধ্যে গিয়ে না ঢুকে ঢুকে খেলা করে। তো খাটের ওই কাঠের গুঁড়োতে না মাথার চুলগুলো প্রচণ্ড নোংরা হয়ে যায়। তো ওই যে শ্যাম্পু করিয়ে দিচ্ছি, কারণ মাথায় নোংরা পড়লে না বাচ্চাদের বেশি ঠান্ডা লাগে, বেশি শরীর খারাপ করে। তো আমি বাবুকে সপ্তাহে 2 দিন করে শ্যাম্পু করে দিই। আর আমি সপ্তাহে হয়তো কোনো সপ্তাহে 1 দিন, কোনো সপ্তাহে যেরকম পারি আমি শ্যাম্পু করি। তো এখন যেহেতু আমাদের এরকম অবস্থা, তো তার জন্য আমি শ্যাম্পু ট্যাম্পু করতে পারছি না। তো গোপাল ঠাকুর তো ছোট, তাই ওকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে একদম সুন্দর করে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। ওর পিসির বাড়িতে নিয়ে যাব ওকে খাওয়াতে, কারণ আমাদের ঘরে আলু সেদ্ধ ভাত হচ্ছে। তো কি আলু সেদ্ধ ভাত খাবে? আর পনিরের তরকারি তো ও খুব একটা অত ভালো খায় না, হয়তো পনিরটা দিলে শুধু খাবে। তো ওকে ওর পিসির বাড়িতে দিয়ে এসেছি, ওর পিসি ওকে খাইয়ে দেবে। ও মাছ ছাড়া একদম ভাত খেতে পারে না। যদিও আজকের মঙ্গলবার, ওর পিসিদেরও নিরামিষ, তো নিরামিষ ভাত খেয়ে নেবে। তাও ওর পিসিকে দিয়ে আসলে না ওখানে ভালো ভাত খেয়ে নেয়। আর আমি এসে গেছি আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিতে, কারণ আজকে রান্নাঘরটা পরিষ্কার করলে কালকে তাহলে আমি ঘরটা ঝুল ঝাড়তে পারবো। আজকে রান্নাঘরটা জানো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি সকালবেলায় রান্নাঘরে ঝুল ঝেড়েছি, ওই এই নারকেল ঝাড়ু ঝাঁটা দিয়ে উপরের একটু ঝুলটা ঝেড়ে নিয়েছি। তো রান্না টান্না করে নিয়ে ওই কাজটা আগে করে নিয়ে তারপরে 2টো ভাত ফুটিয়েছি, সেদ্ধ ভাত ফুটিয়ে ওই যে দেখো পাশে রাখা রয়েছে। তো ওইটুকুনি করে রান্নাঘর যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে ডিব্বা ডুব্বিগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সবই টুকিটাকি একটুখানি করে করতে হবে, যেটুকুনি নিয়ম করার পালন করা যায় সেইটুকুনি তো করতেই হবে। তারপরে বাদ বাকিটা যতটা তুমি করতে পারবে তত ভালো। তো আমি আর যেহেতু বাবু ছোট, বাবুকে নিয়ে তো সব অত অত ধোয়া মাজা করতে পারি না, তাও যেটুকুনি পারি রোজকার জিনিস যেটুকুনি মুছতে ধুতে হয় সেইটুকুনি করে নিচ্ছি। আর ওই এটাগুলো একটুখানি ধুয়ে মুছে নিলাম, নিয়ে আর রেখে দিচ্ছি। তারপরে তো কালকের আবার দেখা যাবে, কালকের তো আবার কাজে লেগে যাব আবার। তো কাজে বলতে ঘরের কাজে, কালকেরও প্রচুর কাজ আছে, কারণ বৃহস্পতিবার শ্বশুরবাড়িতে চলে যাব। আমাদের বৃহস্পতিবার হচ্ছে ঘাট কাজ আছে, তো ওই দিন চলে যাব। তো এখানে দেখো ইয়েলো টেবিলটাও একবার ভালো করে মুছে নিচ্ছি। আর ওপরের বাসন কোসন নাবিয়ে আর গ্যাসের স্ল্যাব ওই তাকটা আর মোছা হলো না, কারণ কদিন আগে ওই গ্যাসের তাকটাকগুলো সাবান দিয়ে ঘষে মুছে ধুয়ে দিয়েছি। শুধু এখন কি করেছি জানো, ভিজে কাপড় দিয়ে একটুখানি মুছে নিয়েছি। অত ভালো করতে গেলে না এখন অনেক বেলা হয়ে যাবে। তারপরে তো স্নান আছে, এখনও ঘর মোছা হয়নি, ঘর বারান্দা এখনও মুছতে বাকি রয়েছে। গোপাল ঠাকুরকে দিয়ে এসেছি, দিয়ে এসে এই যে এবার কাজ করবার নিচে ওই যে বাসনের তাকটা রাখি না, বাসনের তাকটা আছে না, তো ওইখানে একটা প্লাস্টিক পাতা আছে, আঠার প্লাস্টিক, তো এটা একটুখানি ভালো করে মুছে নিলাম। নিয়ে তারপরে এই বাসনগুলো রাখলাম। ওটা মুছে না নিলে কি বলো তো, ওর মধ্যে জল পড়ে, তো তারপরে যেন ওটা কেমন ল্যাল ল্যাল করে। তো আমি যখন পারি 2-3 দিন বাদে বাদে ওইটা একটুখানি ভিজে শুকনো কাপড় দিয়ে ওটাকে মুছে নেওয়ার চেষ্টা করি।
আর এই যে বাসনগুলো এবারে সেই সকালে খেয়েছিলাম সেই বাসন সব রাখা ছিল, এই এখন মেজে ধুয়ে সব গুছিয়ে তুলে নিচ্ছি। আর ফোনটা দেখছো কী হারে নড়ছে, কারণ আমার বড় ছেলেকে দিয়েছি হাতে, ওর হাতে ফোন দেবো আর ফোন যদি না ভূমিকম্প হয় তাহলে আর কি বলেছি, ওর হাতে ফোন দিলেই ফোন এরকম ভূমিকম্পর মতো নড়বে। তো যাই হোক, ওকে ওর হাতে একটু বললাম বাবু তুই একটু ধরে দে, কারণ এই রান্নাঘরে কোথায় রাখবো কোথায় করবো, ওতে আরও সময় চলে যাবে। তো ওই জন্য করেই ওকে ধরতে দিয়েছিলাম। তো যাই হোক, এখন বাসন কোসনগুলো ধুয়ে নিই। আর আজকের একটু আগে কি সুন্দর সকালবেলা দেখালাম যে কি সুন্দর রোদ উঠেছে, কিন্তু বেলায় কি হয়েছে জানো, সে মেঘলা করে রয়েছে, আকাশ একদম মেঘলা হয়ে রয়েছে। আর এখানে দেখো আমি ওই যে বাসন মাজার যে এগুলো হয় না, হচ্ছে কি যে তারগুলো হয়, ওই তার দিয়ে আর সাবান দিয়ে ওই জায়গাটা ঘষে নিচ্ছি, খুব সুন্দর পরিষ্কার হয়। আমি এইভাবেই পরিষ্কার করি, আমার রান্নাঘরে জলের ব্যবস্থা নেই। তাও তুমি এরা হয়তো এখন এইরকম দেখছো, একটু পরে এটা যদি ঘষে ধুয়ে তারপরে জল দিয়ে ধুয়ে আর মুছে নেব তো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। কেউ বলবেই না যে আমি এখানে বাসন কোসন ধুই বা কিছু, এত সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো প্রতিদিন এই কাজটা আমার করতে হয়। তো 2-4 দিন ছাড়া ছাড়া হচ্ছে আমি ওই এটা দিয়ে ঘষাটা দিয়ে ঘষে দিই, কিন্তু প্রায় আমি এটা ধুয়ে মুছে সুন্দর করে গুছিয়ে রাখি। এখানে একটু পরে এটা ধুয়ে মুছি, আর এই কলসি আর বালতি দুটোতে জল এনে ওখানে রান্নাঘরে রেখে দেবো। সারাদিনের ধোয়া ধুই যা লাগবে, বাসন কোসন আর ধোবো না এখানে। এবারে খাওয়ার বাসন দুটো আমি বাইরে থেকে ধুয়ে আনবো, হয়তো আমি আর আমার বড় ছেলেই তো খাবো, তো ওই বাসন দুটো হয়তো বাইরে থেকে ধুয়ে আনবো। কিন্তু সকালবেলা যেহেতু রান্না থাকে, অনেক কাজ থাকে, তো টিফিনের বাসন বলো সেগুলো অনেকগুলো পড়ে বলে আমি সেগুলো নিয়ে আর বাইরে টেনে নিয়ে যাই না, জল এনে এইখানেই ধুয়ে নিই। সকালে এত সুন্দর আজকে রোদ উঠেছে, সেই দেখো আমি এক গাদা জামা কাপড় কেচেছি, কেচে আর যেই দড়িতে মেলেছি অমনি আর হচ্ছে রোদের কোনো চিহ্ন নেই। তোমরা হয়তো মোবাইলে বুঝতে পারছো না, কিন্তু রোদ নেই একদম। যাই হোক, একটু হাওয়া দিচ্ছে, ওতে যতটা শুকনো হবে হবে, বাদ বাকিটা আবার কাল সকালে না হলে মেলে দিতে হবে, যদি আকাশে আবার রোদ ওঠে তো, কারণ কদিন ধরে তো রোদের একদম মুখ দেখতে পাচ্ছিই না। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো